আসসালামু আলাইকুম, আমি সেলিম রাজা। আজকে আছি আরকে রেফ্রিজারেশন ওয়ার্কশপে। তো দেখাবো আপনাদের এটি একটি 26 টনের ওয়াটার কুলড ওয়াটার চিলার। তো এতে কম্প্রেসর ব্যবহার করা হয়েছে কপল্যান্ড ব্র্যান্ডের। পাওয়ার হচ্ছে 380 থেকে 440 ভোল্ট। এটা আমরা ডেলিভারির জন্য রেডি করতেছি। ডেলিভারির জন্য রেডি করার পূর্বে আমরা কন্ডেন্সার ইভাপোরেটর ডিস্কেলিং করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের ডিস্কেলিং প্রক্রিয়াটি চলতেছে, কেমিক্যাল ডিস্কেলিং। প্রথমে আমরা কন্ডেন্সারটা ডিস্কেলিং করতেছি। আমাদের স্টকে বিভিন্ন ক্যাপাসিটির কন্ডিশন চিলার আছে এবং নতুন চিলার প্রয়োজন হলে আমরা ইনপুট করে দেই দেশের বাহির থেকে। যে কোনো ধরনের চিলার এবং চিলারের সার্ভিস প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।